আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আবারও হাজির হয়ে গেলাম একটা নতুন রেসিপি নিয়ে। এটা একটা চাইনিজ আইটেম। আজকে আমি চিলি চিকেন করে দেখাবো। তো চাইনিজ আইটেমের চিলি চিকেনটা কিন্তু খেতে অনেক মজা। তো রেস্টুরেন্টের মতো করে আপনারা ঘরে কীভাবে এটা তৈরি করবেন সেই সহজ রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। তো আর কথা না বাড়িয়ে এখন আমি রান্নায় চলে আসলাম। প্রথমে এখানে আমি মাংসটা প্রসেস করে নেব। তার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটাকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখানে কিন্তু হাড়ও আছে, মাংসও আছে। তারপর এখানে আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ ময়দা। তো আমার যদি আরেকটু লাগে আমি কিন্তু আরেকটু ময়দা এখানে ব্যবহার করব। তো প্রথমে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ সয়া সস এবং একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো আমি এখানে কিন্তু আরও 1 টেবিল চামচ ময়দা ব্যবহার করছি। আর এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা সাবধানে দিতে হবে, কারণ এখানে সয়া সস ব্যবহার করছি, সয়া সসে কিন্তু লবণ থাকে। এখন আমি মাংসগুলো ভেজে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আমি এক এক করে মাংসের পিসগুলা দিয়ে ভেজে নেব। তো এক পাশ যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ঠিক এরকমটা কালার করে ভেজে নেব। তো আমি সবটা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি অন্য কি উপকরণ নিয়েছি সেগুলো এখন দেখিয়ে দেব। প্রথমে আমি এখানে নিয়েছি কাঁচামরিচটাকে একটু লম্বা করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি গাজরটাকে একটু চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, নিয়ে আমি জাস্ট ভাজে ভাজে খুলে নিয়েছি। আর এখানে নিয়েছি রেড ক্যাপসিকাম অ্যান্ড গ্রিন ক্যাপসিকাম, এখানে হাফ কাপ করে আছে। আর নিয়েছি এখানে পেঁয়াজ পাতা একটু লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি। এখানে কিছু সস আমি ব্যবহার করব। নিয়েছি চিলি সস, টমেটো কেচাপ এবং সয়া সস। এখন আমি কর্নফ্লাওয়ারটা রেডি করে নেব। চিলি চিকেনে কিন্তু কর্নফ্লাওয়ারটা মাস্ট লাগবে। তার জন্য এখানে আমি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 2 টেবিল চামচ পানির সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এটাকে আমি এক সাইডে রেখে দেব। এখন আমি মূল রান্নায় চলে আসলাম। একটা বড় পাত্রে এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে এখানে আমি আদা কুচি এবং রসুন কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে 1 মিনিট ভেজে নিয়েছি। 1 মিনিট ভাজা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি এবং গাজরটা দিয়ে দিয়েছি। গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আমি গাজরটা দিয়ে 1 মিনিট একটু ভেজে নিয়েছি। 1 মিনিট ভাজা হয়ে গেলে এখানে আমি কাঁচামরিচ এবং ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে 2 মিনিট একটু হাই আছে ভেজে নেব। চাইনিজ রান্না কিন্তু সবসময় চুলার জালটা বাড়িয়ে করতে হয়। তো 2 মিনিট যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে সেই ভেজে রাখা মাংসগুলা দিয়ে দেব। আমি আরও 1 মিনিটের মতন একটু ভেজে নেব। আর এখানে আমি 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা সাবধানে দিতে হবে, সয়া সস ব্যবহার করব। তো দিয়ে আবারও নাড়াচাড়া করে এখানে আমি কিছু সস ব্যবহার করব। এখানে আমি 1 টেবিল চামচ টমেটো কেচাপ এবং 1 টেবিল চামচ চিলি সস এবং 2 টেবিল চামচ সয়া সস এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে সেই কর্নফ্লাওয়ার গুলে রাখা পানিটা এখানে দিয়ে দিয়েছি। এর সাথে আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিয়েছি, নর্মাল পানি। তো পানিটা দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে আমি সেই পেঁয়াজ পাতা কুচিটা দিয়ে দিলাম। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। এখানে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়। এখানে আমি আর কিছু দেব না। তো চিনিটা দিয়ে ঠিক এরকমটা যখন হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আমার রান্নাটা একদমই শেষ। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এটাকে সার্ভ করে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতে একদমই রেস্টুরেন্টের মতো। তো
চিলি চিকেন খেতে এখন আর রেস্টুরেন্টে যাওয়া লাগবে না। যদি আপনারা আমার এই রেসিপিটা ফলো করেন তাহলে দেখবেন একদমই রেস্টুরেন্টের মতো স্বাদ পাচ্ছেন। তো বাসায় আমি খুব সহজে এটা তৈরি করে দেখেছি এবং খুব কম উপকরণ দিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কিছু চাইনিজ আইটেম দিয়ে এটাকে সার্ভ করেছি। এখানে আমি ফ্রাইড রাইস নিয়েছি এবং ভেজিটেবলস নিয়েছি। এই আইটেমগুলো আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারবেন। লিঙ্কগুলো আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেব। তো আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল বাটনটা ক্লিক করবেন এরকম মজার মজার রেসিপি পেতে। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।